প্রিয়তমা, শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে না পারায় অদ্ভুত এক অপেক্ষা নিয়ে বেঁচে আছি। আমি বেঁচে আছি যেমন করে বেঁচে থাকে পরিত্যক্ত চিলেকোঠায় অযত্নে বেড়ে ওঠা শেওলার মতো। কোথাও তুমি নেই আমার সংক্ষিপ্ত আকাশে, তাই চাঁদ ওঠে না বহুকাল ধরে। এই জন্মে জ্যোৎস্নার সাথে আমার কোনো বিবাদ নেই। গত জন্ম ছিল কি না সেটাও জানি না, তবু রাতের পর রাত জেগে আছি, জ্যোৎস্নাবিহীন ডুবে আছি নিতান্ত প্রখর অমাবস্যায়। কেন না, তুমি বিহীন প্রতিটা জ্যোৎস্না আমার কাছে অমাবস্যা মনে হয়। প্রিয়তমা, এখনো তোমার সেই অমলিন হাসির শব্দটা ভেসে আছে আমার কানে। তাই তো তোমার সেই চিরচেনা জায়গাটিতে আজও বাতাসে কান পেতে থাকি। চোখ বন্ধ করলে মনে হয় আমার বোকা বোকা কথায় তুমি উচ্চ শব্দ করে হাসিতে ভেঙে পড়ো প্রতিটা মুহূর্তেই। পরক্ষণে চোখ খুললে মনে হয় জায়গাটা খুব শুনশান আর নীরব। তুমি বিহীন জায়গাটাও হয়তো তার প্রাণ হারিয়ে ফেলেছে। কেউ জানে না, কেউ জননী কতটা নির্বোধ হলেও কেউ পাথর ভেঙে সেচতে চাই জল। কেউ জানে না, কেউ জননী কতটা অসহায় হলে দু চোখ মরুভূমিতে খুঁজে সবুজ গাছ। আমি হয়তো শ্রেষ্ঠ নির্বোধ, অথবা সেই নিকৃষ্টতম অসহায়, কারণ আমি যে তোমাকে প্রেমিক হিসেবে চেয়েছিলাম, আমি যে তোমাকে জীবনের শেষ সঙ্গী হিসেবে চেয়েছিলাম।